আপনার ওয়াইফের যে একটা সাপোর্ট, ওই সাপোর্টই আপনার অনেক উপরে নিয়ে যাবে ইনশাল্লাহ। ভাই সিরিয়াসলি, হ্যাঁ ভাই, তোমাকে অনেক উপরে নিয়ে যাবে। এমনকি ভাই তুমি সিমেন্টের বস্তা 4 তলায় কীভাবে তোমাকে নিয়ে যেতে হবে সেটাও বলে দিবে ভাই। তারপর তুমি রঙের বালতি কি করে 4 তলায় অবধি নিয়ে যেতে হবে সেটাও বলে দিবে ভাই। সিরিয়াসলি তুমি এগুলো কাজ সব শিখে যাবে, খালি একবার বিয়ে করে নাও এই বয়সে। ভাই দুটো জিনিস সব থেকে ইম্পর্টেন্ট, ঠিক আছে? একটা হলো টাকা, একটা হলো গার্লফ্রেন্ড। আর আমার কাছে ভাই দুটোই নেই ভাই, দুটোই নেই। তো কয়েকদিন আগে আমি একটা বান্ধবীকে বললাম চল বান্ধবী ঘুরে আসি পার্কে থেকে, আর সে আমাকে ভাই রিপ্লাই দিয়ে দিতে ভাই 10 দিন লাগাই দিচ্ছে ভাই। সিরিয়াসলি ভাবতে পারো। তো হোয়াট এভার স্টার্ট আ ভিডিও। তো আজকে আমরা করতে যাচ্ছি আবারও টিকটক ভিডিও রোস্ট। তো ভাই পৃথিবীতে অসম্ভব বলতে কিছুই হয় না, তোমাদের সাপোর্টে আমি কোথায় থেকে কোথায় চলে এসেছি। তো আর থ্যাংক ইউ অল মাই ইউটিউব ফ্যামিলি। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তারপর বলো সবাই কেমন আছো তোমরা? করেন তাদেরকে বলি আপনি আপনার প্রিয় মানুষটাকে ছেড়ে দেন, নয়তো বিয়ে করে ফেলেন। কিসের জন্য কথাগুলো বলছি সম্পূর্ণ কথাগুলো না শুনলে বুঝতে পারবেন না। হ্যাঁ ভাই, আর তুমি সকাল সকাল রাজমিস্ত্রির কাজে দৌড় মারবে ভাই। ভাই বিশ্বাস করো ভাই, আমার বন্ধু অনেক দেখছি আমি কম বয়সে যারা বিয়ে করছে ভাই, তারা দেখি ভাই সকাল হয় আর রাজমিস্ত্রির কাজে দৌড় মারে ভাই, তাও আবার সকাল সকাল 8টার দিকে। সিরিয়াসলি এবার ভাই কিছু কিছু ভিডিও দেখে আমাকে বলো না যে ভাই আমাকেই মেনশন করে বলছিস। না ভাই আমি দেখছি ভাই কম বয়সে বিয়ে করলে ভাই তুমি রাজমিস্ত্রির কাজে তোমাকে যেতেই হবে ভাই, বইয়ের শখ মিটাতে গেলে, ঠিক আছে? তো ভাই আমিও ভাবনা চিন্তা করেছি ভাই, আমি যখন আমার যখন 1 লাখ যখন সাবস্ক্রাইবার হবে তখন ভাববো ভাই বিয়ে করার কথা। কেউ কেউ দেখি ভাই এই গানেরও টিকটক করে, আর দেখি ভাই কেউ তো এই গানেরও টিকটক করে। দুটোর ভিতর ভাই মেনশনটা তোমরা বুঝতে পারছো ভাই? বাংলাদেশের অর্ধেক মেয়ে ভাই টাকাই পাগল ভাই, টাকাই পাগল ভাই। মানে তুমি যদি টাকা যদি থাকে না ভাই তুমি সব কিছু পাবে, ঠিক আছে? ভাই মেয়েটার বয়স দেখো আর ছেলেটার বয়স দেখো ভাই, সিরিয়াসলি ভাই। মানে ভাই বাংলাদেশের এতটা ভাই ছেলের অভাব যে ভাই এখনকার দেখতেছি মেয়েগুলো ভাই বুড়ো কাকুকে নিয়ে বসে আছে। হোয়াট দ্য ফাক ইয়ার ভাই, আমার 18 বছর হয়ে গেল তাও ভাই একটা মেয়ে পড়লো না, আর এইদিকে ভাই ভালো ভালো মেয়েগুলো দেখতেছি আর সবগুলো যাচ্ছে বুড়ো কাকুর কাছে। বুঝতে পারছি ঠকাইছো না, ঠকবা, মন ভাঙছো না, মসজিদ ভাঙার হিসাব পাইবা। হ্যাঁ ভাই, ছেলেরা ভাই মন ভাঙতে পারে না, ছেলেরা শুধু ভাঙে তো খাট। मैं क्यों किसी और को देखूं? मेरा वाला किसी से कम है। ভাই বাংলাদেশের অর্ধেক মেয়েরা দেখতেছি ভাই পাগল হয়ে গেছে ভাই। এটাকে দেখো ভাই, দেখে তুমি বুঝতে পারবে না ভাই এটা মেয়েটার বাবা হয় না নান হয়। বেশি মুখের ভাষা হয়ে যাচ্ছে ভাই, কমাতে হবে। আমি আজকে থেকে ভাবতেছি ভাই ভদ্র হয়ে যাবো ভাই, বিশ্বাস করো। তো গাইজ ভিডিওটা এইটুকুই গাইজ, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই আর টাটা গাইজ। এবার মনে হচ্ছে বেশি একটু ভাই প্লিজ আর কপিরাইট